हाई गाइस वेलकम बैक टू माई अनादार ब्लग। आमार अन्य एक ब्लगे तुम्हारे सबाइके स्वागत। बाय द वे आमी कोयली। आज के आमी तुम्हादेर जोन्नो खूब सुंदर एक रेसिपि निये एसेछि। এই দেখো এখানে দেখতেই পাচ্ছ কত বড় বড় লঙ্কা। এই সময়টা কিন্তু এই লঙ্কার সময়, মানে শীতের দিনে এই লঙ্কাগুলো পাওয়া যায়। এর কিন্তু খুব সুন্দর একটা টেস্টি রেসিপি বানাবো লঙ্কার চপ। এর জন্য আলু সেদ্ধ করে নিয়েছি, আদা লঙ্কা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো হলুদ লবণ तड़का मशला चिकेन मशला मीट मशला सब्जी मशला 4 रकम मशला निये निয়েছি। कि करते हबे देखते थाकुन। कड़ाई गरम करे तार मध्य दिए दिलाम सामान्य परिमाण सर्षेर तेल। प्रथमे पुरटा किन्तु बानिये निते हबे। और एदिके जे लंकागुलो तोमरा देखले এই লঙ্কাটা এরকম কাঁচা অবস্থায় কিন্তু এভাবে মানে এরকম ভাবে কিন্তু লঙ্কাটাতে পুর ভরতে একটু অসুবিধা হয়। সেই জন্য লঙ্কাটাকে একটু শুকিয়ে নেব, মানে কাঁচাটাই একটু দুদিন রোদে দিয়ে নেব। এদিকে তেলে পেঁয়াজ আদা কাঁচা লঙ্কা দিয়ে দেখো একটু ভেজে নিচ্ছি ভালো করে। আদাটা কিন্তু আমি একটু গ্রেট করে নিয়েছি, আদাটা গ্রেট করে নিলে ভালো হবে। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হওয়ার পর এখানটায় দিয়ে দিলাম হলুদ জিরে ধনে আর সব রকম মশলা গুঁড়ো। নুনটা কিন্তু আমি একটু পরে ইউজ করব। তা মশলা দিয়ে ভালো করে কিন্তু দেখো পেঁয়াজ লঙ্কা আদা সব কিছু ভালো করে একটু ভেজে নিচ্ছি। 2-3 মিনিট ভাজার পর ফিরে এলাম বন্ধুরা। দেখো খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। লো ফ্লেমে আমি আরেকটুক্ষণ ভেজে নেব। আর একটু ভেজে নিয়ে এইবারে এখানটায় দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। তোমরা চাইলে আলুটা কিন্তু আগেও ম্যাশ করে নিতে পারো, তবে আলুটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ আছে, সেই জন্য আমি কিন্তু ম্যাশ করলাম না। আলুটা দিয়ে এইভাবে একটু ভালো করে কড়াইতে কিন্তু মিশিয়ে নেব সব মশলা দিয়ে। আর এভাবে একটু খুন্তিটা দিয়ে কেটে কেটে নিচ্ছি। তোমরা চাইলে আবারও বলছি আগে থেকে কিন্তু ম্যাশ করে নিতেই পারো। তো এইভাবে কিন্তু একটু আলুটা কেটে কেটে একটুখানি ভালো করে ভাজা করে নিয়ে ফিরে আসছি তোমাদের সামনে। 3-4 মিনিট পর দেখো বন্ধুরা আলু কিন্তু অনেকটাই নাড়াচাড়া করতে করতে ম্যাশ হয়ে গেছে। আর মশলার সাথে কিন্তু আমি খুব সুন্দর করে আলুটাকে ভেজেও নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ পুর কিন্তু আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। তবে আরেকটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে যাতে যেটুকু আলুর টুকরো আছে সেটাও যাতে মিশে যায়। তো সেই জন্য আমি কিন্তু একেবারে লো ফ্লেমে কিন্তু পুরটাকে বানিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু একেবারে লো ফ্লেমে কিন্তু এভাবে পুরটাকে বানিয়ে নেবে, আর দেখবে দুর্দান্ত টেস্ট হয় কিন্তু এই চপটা। তো দেখো বন্ধুরা আমি কিন্তু খুব সুন্দর করে নেড়ে চেড়ে এইভাবে করে আলুটাকে ভেজে নিচ্ছি। আর যখন ভাজা হবে না তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কড়াই থেকে ছেড়ে আসবে। আরও 3-4 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এই দেখো পুরো কিন্তু আলুটা ম্যাশ হয়ে গেছে। এইবার আমি যেটা বাকি ছিল স্বাদ মতো নুন, সেই নুনটা দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ যে কড়াই থেকেও কিন্তু আমার ছেড়ে আসছে পুরটা। তো নুনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে তারপর কিন্তু আমি নামিয়ে নেব। তো নুন দিয়ে কিন্তু খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। দেখো বন্ধুরা কড়াই থেকে ছেড়ে আসছে। এবার পুরটাকে আমি নামিয়ে নেব। পুরটা নামিয়ে পুরটাকে ঠান্ডা করে নিয়েছি। আর বলেছিলাম না লঙ্কাগুলো একটু শুকিয়ে নেব, আমি 2 দিন কিন্তু একটু শুকিয়ে নিয়েছি। সকালে কি হবে এই দেখো এভাবে যে লঙ্কাটা কাটছি এভাবে কিন্তু ফাঁকা করা যাচ্ছে, এভাবে বীজ টিজগুলো মাঝখান থেকে বার করা যাচ্ছে। আর যদি একদম পুরো টাটকা লঙ্কা থাকে তাহলে কিন্তু এইভাবে কিন্তু খোলা যাবে না, তাহলে লঙ্কাটা একটু ফেটে ফেটে যাওয়ার চান্স থাকে। আর যদি একবার ফেটে যায় তাহলে কিন্তু ভালো হয় না। তো দেখো আমি সব বীজগুলো ভেতর থেকে বার করে নিলাম। বার করে এবার যে আলুর পুরটা করে রেখেছি সেই আলুর পুরটাকে খুব সুন্দর করে এভাবে লম্বা করে এর ভেতরে পুরো লঙ্কার ভেতরে আমি ঢুকিয়ে দেব। এইভাবে কিন্তু পুরো লঙ্কাটাকে আলুর পুর দিয়ে ভর্তি করতে হবে। যতটা করে পারবে বেশি বেশি করে কিন্তু আলুর পুরটা ঢুকিয়ে দিও, তাহলে দেখবে চপটা ভালো লাগবে। আর আলুর পুর যদি কম হয় তাহলে কিন্তু চপটা খেতে একেবারেই ভালো লাগে না। তো সেই জন্য আমি ভালো করে পুরটা ভরে দিলাম। পুরটা ভরে দিয়ে এইবারে দেখো বন্ধুরা লঙ্কাটাকে কিন্তু আমি বাইরে থেকে যেটুকু বাইরে বেরিয়েছিল পরিষ্কার করে নিলাম। একইভাবে আমি সবগুলো লঙ্কাতে পুর ভরে রেডি করে নিচ্ছি। তা পুর ভরে কিন্তু আমার রেডি করা হয়ে গেছে অলরেডি। এবার ভাজার জন্য আমি নিয়ে নিয়েছি বেসন, সামান্য যে স্বাদ মতো নুন, আর দিয়ে দিয়েছি ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো, আর সামান্য জল দিয়ে কিন্তু আস্তে আস্তে করে আমি এটাকে একটা মোটা মতো ব্যাটার বানাবো। মানে বেশি ঘনও না আবার বেশি পাতলাও না। তো এরকম একটা ব্যাটার আমি কিন্তু অল্প অল্প করে জল দিয়ে বানিয়ে নিচ্ছি। আর ওইখানে বাটিতে দেখতে পাচ্ছ সাদা, সেটা হচ্ছে একটুখানি সামান্য পরিমাণ বেকিং পাউডার। তোমাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, তবে বেকিংটা দিলে খুব সুন্দর হয়। আর এদিকে দেখো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু অলরেডি গরম হতে শুরু করেছে। আর এইবারে আমি এখানটায় বেকিংটা দিয়ে দিলাম। তা বেকিংয়ের বদলে খাওয়ার সোডা দিতে চাইলেও কিন্তু দেবে, তবে খাওয়ার সোডা আরও কম দেবে পরিমাণে, নাহলে একটা গন্ধ হতে পারে। তো
তো বেকিং দিয়ে খুব ভালো করে মিশিয়ে এইবার লঙ্কাটাকে এর ভেতরে চুবাতে হবে। এই দেখো লঙ্কার গায়ে খুব সুন্দর করে কিন্তু আমি ব্যাটারটাকে মাখিয়ে নিলাম। এইবারে আমাদের তেলও কিন্তু গরম হয়ে গেছে। তেলের মধ্যে আস্তে করে লঙ্কাটাকে দিয়ে দিচ্ছি, পুর ভরা লঙ্কাটাকে। এই দেখো পুর ভরা লঙ্কাটাকে দিয়ে দিলাম। ফিরে এলাম 3-4 মিনিট বাদে। 3-4 মিনিট বাদে আস্তে করে এইভাবে কিন্তু তেলটাকে উঠিয়ে দিতে লাগবে, তাহলে কি হবে, ওপরটাও কিন্তু ভাজা হয়ে যাবে। এরপরে আস্তে আস্তে আমি লঙ্কাটাকে একটু উল্টে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা পাশ পুরো লাল লাল হালকা হালকা হয়ে গেছে। আরও 2-3 মিনিট ভেজে ফিরে এলাম বন্ধুরা। এই দেখো দুটো পাশে কিন্তু মোটামুটি আমাদের কালার চলে এসছে। লো ফ্লেমে আরও 2-3 মিনিট মতো ভাজবো আমি। আরও 2-3 মিনিট ভেজে বন্ধুরা তুলে নিচ্ছি। একইভাবে আমি সব লঙ্কা ভেজে নিয়েছি। আর এদিকে চপগুলো দেখো ভাজা হয়ে গেছে। আমি একটু গাজর, শসা, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে সার্ভ করে নিয়েছি। তার সাথে রয়েছে সস। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে বন্ধুরা। জাস্ট শীতের দিনে চা বলো, কফি বলো, সব কিছুর সাথে বিকেলবেলায় জমে যাবে। তো আমার সবাইকে রিকোয়েস্ট বন্ধুরা, এখন পাওয়া যাচ্ছে, তোমরা এইভাবে বানিয়ে দেখো, দেখবে দুর্দান্ত লাগবে। তো কেমন লাগছে অবশ্যই জানিও, আর বেশি করে সাবস্ক্রাইব করো।